ব্রাজিলকে বিদায় বললেন ৪৯১ কোটি টাকার রত্ন এস্তেবাও উইলিয়াম। ছেলেটির আদর্শ নেইমার, কিন্তু খেলার দাস লিওনেল মেসির মতো। নাইকি তার সঙ্গে স্পন্সর চুক্তি করে তার বয়স যখন মাত্র ১০ বৎসর। পেলে, গারিসা থেকে রোনালদিনিওদের দেশের ফুটবল ইতিহাস সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসাবে নাইকির সঙ্গে চুক্তি করা নিশ্চয়ই চারটিখানি কথা নয়। ভিতরে অবশ্যই কিছু থাকতে হয়। আর যুক্তরাষ্ট্রের বিখ্যাত ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারক প্রতিষ্ঠান যে ভুল করেনি সেটি ৪ বছর পরেই বুঝিয়ে দেয় ছেলেটি। যোগ দেয় ব্রাজিলের অন্যতম বড় ক্লাব পালমেরাসে। পেশাদার ফুটবলে তার অভিষেক ২ বছর পরেই, মাত্র ১৬ বছরে। মেসির মতোই এস্তেবাও বাঁ পায়ের ফুটবলার। মেসির মতোই খেলে রাইট উইঙ্গে। মেসিনহিও নামটা সতীর্থদের কাছ থেকেই পেয়েছে, আবার কেউ কেউ লিটল মেসি বলেও ডাকতেন। তবে ব্রাজিলের প্রতিবার কোনো নামকরণ করা হবে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দেশ আর্জেন্টিনা কোনো প্লেয়ারের সাথে নাম রেখে, এটা ব্রাজিলিয়ানদের মধ্যে পছন্দ নয়। ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম থেকে এই নামটি বিশ্বে ছড়িয়ে পড়ার পর গ্লোবো স্পোর্টসের সংবাদকর্মী এমিলো আলভেস গত বছর জুনে সে জানিয়েছে মেসিনহিও নামটি সে ব্যবহার করে না। এখানে আমরা তাকে এই নামে কেউ ডাকি না। কিন্তু এস্তেবাও নিজে জানিয়েছেন তার খেলা মেসির মতো। এই তো গতকালই তার সাক্ষাৎ হয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যমের সাথে। সেখানে তিনি বলেছেন মেসির খেলার সঙ্গে তিনি ওনার নিজের খেলার মিল পায়। ইউরোপিয়ান ফুটবলের খবরাখবর রাখলে অবশ্যই আপনি জানেন যে গত বছর জুনে ৩,৪০,০০,০০০ ইউরোয় তাকে দলে ভিড়িয়েছে চেলসি। তবে শর্ত ছিল ১৮ বছর পূর্ণ হওয়ার আগে এস্তেবাও ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটির হয়ে খেলতে পারবে না, যেটা তিনি পূর্ণ করেছেন গত এপ্রিলে। আর পালমেরাস চেলসির কাছে দাবি রেখেছিল ফিফা ক্লাব বিশ্বকাপ শেষে তিনি যোগ দেবেন চেলসি দলে, যেটা ব্রাজিলিয়ান ক্লাবটির জন্য শেষ হলো গতকাল সকালে। ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চেলসির মুখোমুখি হওয়ায় ক্লাব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ২-১ গোলে হেরেছে পালমেরাস। ম্যাচটি এস্তেবাওয়ের জন্য ছিল নিজের অতীত ও বর্তমানের হয়ে ভবিষ্যতের মুখোমুখি হওয়া, যেখানে দুই দলেরই আশা পূরণ করেছেন এস্তেবাও। পালমেরাসের হয়ে করেছেন ১ গোল, যেই গোলে আসলেই খুশি হয়েছেন চেলসির কোচ এনজো মারেস্কো। আর এই গোলে চেলসি ভাবতেই পারে ৩,৪০,০০,০০০ ইউরো অর্থাৎ বাংলাদেশি টাকায় ৪৯১ কোটি টাকা তাদের জলে যায়নি।